প্রত্যেককে স্বাগত জানাই উপাসনা ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের জানাবো কাকের ডাক সম্পর্কে বিশেষ কিছু তথ্য। কাকের ডাক আমরা শুনে থাকি কাক একটি সামাজিক পাখি, একে ঝাড়ুদার বলা হয়। কিন্তু পৌরাণিক মতে কাকের গুরুত্ব যথেষ্টই রয়েছে। আমরা জানি শনিদেবের বাহন হলো এই কাক, তাই এই কাকের ডাক নিয়ে যথেষ্টই আলোচনা রয়েছে। আজ আমি আপনার বাড়ির পাশে কাক ডাকলে কি কি আপনার ফল লাভ হতে পারে এই বিষয়ে বিস্তারিত জানাবো। তাই তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। আর যারা প্রথমবারের জন্য এই উপাসনা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে আরেকটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি মনে হয় এই ধরনের ভিডিওগুলি পরবর্তীকালে আপনার উপকারে লাগতে পারে, আপনার কোনো প্রকার সাহায্য করতে পারে, তবে অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তবে চলুন মূল আলোচনায় চলে আসা যাক। আপনাদের বাড়ির চারপাশে কাকের ডাকা খুব স্বাভাবিক বিষয়। বাড়ির চারপাশে কাকের আনাগোনা তো অতি অবশ্যই চোখে পড়ে। কাক একটি সামাজিক পাখি, শহরাঞ্চলে সবথেকে বেশি পরিমাণে কাক দেখা যায়। কাকের ডাক অত্যন্ত শুভ, কখনো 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 আবার অশুভ বার্তা বহন করে আনে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন কাককে ডেকে খাওয়ানোও হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এর অতি অবশ্যই পৌরাণিক গুরুত্ব রয়েছে। নিম্নে আমি আলোচনা করব যে কাকের ডাকে কি কি ফল আপনারা পেতে পারেন। যদি সকাল 6টা থেকে 9টা পর্যন্ত কাক ডাকে, কাক যদি আপনার বাড়ির পূর্ব দিকে ঠিক এই সময় বসে ডাকে, তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। কাক যদি এই সময় বাড়ির দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে খুব শীঘ্রই আপনার সুখবর আসতে চলেছে। কাক যদি এই সময় আপনার উত্তর দিকে, অর্থাৎ আপনার বাড়ির উত্তর দিকে বসে ডাকে, তাহলে আপনার শত্রুতা বৃদ্ধি পাবে। কাক যদি আপনার বাড়ির পশ্চিম দিকে ডাকে, তাহলে আপনার আয়ু বৃদ্ধি পাবে। এবার বলবো সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এই সময়ের মধ্যে কাক ডাকলে কি হবে। কাক যদি এই সময়ের মধ্যে আপনার বাড়ির পূর্ব দিকে বসে ডাকে, তাহলে আপনি শীঘ্রই শুভ সংবাদ লাভ করবেন। কাক যদি এই সময় আপনার বাড়ির দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে যাবতীয় দুঃখ দুর্দশা দূর হবে। কাক যদি এই সময় আপনার বাড়ির উত্তর দিকে বসে ডাকে, তাহলে অজান্তেই আপনার কেউ ক্ষতি করবেই করবে। কাক যদি এই সময় আপনার বাড়ির পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে আর্থিক শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্টই। এবার বলবো বেলা 12টা থেকে দুপুর 3টে পর্যন্ত যদি আপনার বাড়ির বিভিন্ন দিকে কাক ডাকে, কাক যদি এই সময় আপনার বাড়ির পূর্ব দিকে ডাকে, তাহলে গোপন শত্রুতা বৃদ্ধি পাবে, গোপনে আপনার ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। কাক যদি আপনার বাড়ির এই সময় দক্ষিণ দিকে ডাকে, তাহলে পারিবারিক বিবাদের সম্ভাবনা রয়েছে প্রবল থেকে প্রবলতর। কাক যদি এই সময় আপনার বাড়ির উত্তর দিকে বসে ডাকে, তাহলে আপনার পুত্র সন্তান জন্ম নেবে। কাক যদি এই সময় আপনার বাড়ির পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে ধন সম্পত্তি লাভ হবে। এরপর বলবো দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত কাক ডাকলে কি হয়। এই সময় আপনার বাড়ির পূর্ব দিকে বসে যদি কাক ডাকে, তাহলে আপনি কারুর কাছ থেকে উপহার সামগ্রী পেয়ে যাবেন। কাক যদি এই সময় আপনার বাড়ির দক্ষিণ দিকে বসে ডাকে, তাহলে অতি অবশ্যই শুভ সংবাদ লাভ করবেন। কাক যদি আপনার বাড়ির এই সময় উত্তর দিকে বসে ডাকে, কোনো সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে, সময়ের অপেক্ষায় আপনি সেটি পেয়ে যাবেন। কাক যদি আপনার বাড়ির পশ্চিম দিকে বসে ডাকে, তাহলে অতি অবশ্যই আপনি উপহার সামগ্রী পেয়ে যাবেন। এইভাবেই কাকের ডাকের উপরে বিশেষ আলোচনা রয়েছে।
আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। এছাড়াও অনেক কিছু রয়েছে যেগুলি আমি এই ভিডিওতে জানাবো। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন বলা যাক পরের অংশটি। এছাড়াও কাক যদি কোনো দামি পাথর ঠোঁটে করে নিয়ে এসে আপনার দরজায় ফেলে দেয় তাহলে অতি অবশ্যই সুফল পাবেন আপনি। কাক যদি ঠোঁটে করে মাছ এনে আপনার বাড়িতে ফেলে তাহলে অর্থ লাভ হবে আপনার। কাক যদি আপনার বাড়ির চারপাশে ঘোরাফেরা করে তাহলে আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসার বিশেষ খবর থাকবে। কাক যদি নিজের ছায়ায় ঠোকরাতে থাকে তাহলে মৃত্যুর আশঙ্কা এবং ভয়ঙ্কর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো জায়গায় বেরোচ্ছেন, সেই সময় কাক যদি এক টুকরো মাংস ঠোঁটে করে আপনার সামনে ফেলে বা কোনো লাল কাপড়কে টেনে ছেঁড়ার চেষ্টা করে তাহলে সাবধান, আপনার যাত্রাটি শুভ হবে না। সুতরাং আপনি অতি অবশ্যই বাড়িতে থেকে যান। কাক যদি আপনার মাথায় বিষ্ঠা দান করে অর্থাৎ পায়খানা করে দেয় তাহলেও সাবধান হয়ে যাবেন, আপনার শারীরিক অসুস্থতা আসবে। আপনি সঙ্গে সঙ্গে সেই বিষ্ঠা ধুয়ে ফেলবেন। বন্ধুরা, কাকের প্রচুর প্রকারের উপাচার আছে। কাক এইভাবে আমাদের বিভিন্ন সংকেত দিয়ে থাকে। যদি পারেন, কারোর যদি গ্রহদোষ থাকে তাহলে অতি অবশ্যই গ্রহদোষ কাটানোর জন্য প্রত্যেক দিন কাককে খেতে দিন, সুফল আপনার মিলবে। আর যদি তা না থাকে তাহলে অতি অবশ্যই চেষ্টা করবেন আপনি এমনিতেই খেতে দিতে। এর ফলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বিরাজ করবেন এবং আপনিও অতি অবশ্যই বিভিন্ন প্রকার সুফল খুব সহজেই লাভ করবেন। ভালো ভালো খবর আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর প্রত্যেক মুহূর্তে দেখতে থাকবেন এবং প্রত্যেক মুহূর্তে নতুন নতুন খবরগুলির সঙ্গে নিজেকে আপডেট করে নেবেন। আজ আমি আপনাদের সামনে এই বিশেষ বিষয়টি নিয়ে বললাম। আশা করি আগামী দিন আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসতে পারবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন এই কামনা করি বিদায় নিলাম বন্ধুরা। নমস্কার। প্রত্যেককে স্বাগত জানাই উপাসনা ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের জানাবো কাকের ডাক সম্পর্কে বিশেষ কিছু তথ্য। কাকের ডাক আমরা শুনে থাকি, কাক একটি সামাজিক পাখি, একে ঝাড়ুদার বলা হয়। কিন্তু পৌরাণিক মতে কাকের গুরুত্ব যথেষ্টই রয়েছে। আমরা জানি শনিদেবের বাহন হলো এই কাক, তাই এই কাকের ডাক নিয়ে যথেষ্টই আলোচনা রয়েছে। আজ আমি আপনার বাড়ির পাশে কাক ডাকলে কি কি আপনার ফল লাভ হতে পারে এই বিষয়ে বিস্তারিত জানাবো। তাই তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। আর যারা প্রথমবারের জন্য এই উপাসনা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে আরেকটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি মনে হয় এই ধরনের ভিডিওগুলি পরবর্তীকালে আপনার উপকারে লাগতে পারে, আপনার কোনো প্রকার সাহায্য করতে পারে, তবে অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তবে চলুন মূল আলোচনায় চলে আসা যাক। আপনাদের বাড়ির চারপাশে কাকের ডাকা খুব স্বাভাবিক বিষয়। বাড়ির
চারপাশে কাকের আনাগোনা তো অতি অবশ্যই চোখে পড়ে। কাক একটি